আপনি না শোট আউট আপনাকে সব শোভা পায় কি হলো তুই আবার দাঁড়িয়ে রইলি কেন ঘরে যেতে কইলুম না যা আর আপনিও দাঁড়িয়ে আছেন নি দুটুকু খেয়ে নি তখন থেকে শুধু এই কথা সেই কথা কই চলেছেন আসল কাজ করার বেলায় নেই ধরুন তাহলে বোঝা গেল যে তুমিও ঠিক নীলকর সাহেবের মতো তোমার বৌমাদের হাতে চাবুক নিয়ে একবারে দাবিয়ে রাখো বিচারি মেয়েটা আমার কথাই মানতে চাইছিল মুখ দেখেই মনে হচ্ছিল কিন্তু শুধু তোমার ভয় পরের ঘরের মেয়েদের নিজের কাছে এনে যে এইভাবে অত্যাচার করবে এই আমি তোমার কাছ থেকে আশা করিনি জগদম্বা বাবা কি নঙ্গ আর কি অভিনয় তা দুধটুকু আপনি খাবেন না তাই তো বাবা মশাই এই তো বৌমা এসে পড়েছে বাবা তোমার সৎসাহস দেখে আমি বেশ খুশি হয়েছি খুব ভালো খুব ভালো না এখানে রাখো দেখি তোমার রাখো কৃষ্ণ তোর কি মাথা কানা গেছে নাকি এসব আবার কেন আনতে গেলি কদিকিনি এ আপনি কি কথা কয়েছেন মা বাবা মশাইয়ের হুকুম মানিনি জানলে আপনার বেটা কি আমায় এই বাসায় আর থাকতে দেবে না একরে ত্যাগ দিয়ে দেবেন তাহলে বোঝা গেল এই সংসারের আসল চাবুক কিন্তু তোমার বেটাই চালাচ্ছে ঠিক আছে মা ঠিক আছে আর কিচ্ছু লাগবে না তুমি এসো এখন আপনার কান্ডি জ্ঞান যে কবে হবে সে শুধু টাউরি জানে আচ্ছা ব্যাটার বউয়ের সম্মুখে সব কি আদিকেতা করলেন কোন দিকে নিচ্ছিছি আচ্ছা শোনো এবার যদি তুমি আমাকে আর উপোষ না দেবাতে চাও তাহলে খেয়ে না আমি আমি আপনাকে কইলুম বসো এখানে বসো তো বেশি কথা বলো না আমার এমনি গাত পায় ব্যথা বসো দেখি দেখি এটা ওর আমি না আপনাকে নিয়ে আর পারি না আচ্ছা দুদিন না খেলে কি আমি মরে যাবো নাকি জানেন তো আমি না যতবার আপনাদের ওই খুন করে বন্দি হয়ে থাকার কথা কেন ভাবছি এক ফোঁটা জল এক ফোঁটা খাবার না পেয়ে ততবার না আমি একেবারে শিউরে উঠছি জানেন তো শিউরে উঠছি তাই বলে তুমি নিজেকে কিভাবে কষ্ট দিতে পারো না আর তুমি তো জানো তোমার এই উপোস করার কথা শুনলে আমার কিরকম লাগে তাও তুমি ব্রত মানত উপোস এগুলো করবেই কিছু দিয়ে কথা শুনবে না ছোট কুকি বড্ড জেদ না বসো দেখি এখানে দেখুন আপনি কেন জোর করছেন এভাবে বেশি কথা বলো না আমি তো কইছি বসো আপনি দুটুকু কান নে আগে চুপচাপ এখানে বসো খাও আপনি যখন ছিলেন না আমার যে কি দশা হয়েছিল আপনাকে আর বলে বোঝাতে পারবো না টাওরের অশেষ কৃপে যে আপনারা সকলে সুস্থ হয়ে উঠেছেন আচ্ছা আপনাকে একখানা কথা কইব মানে মা তো মুকিমপুরে সব কিছু সামাল দিয়েছে এখনো কি ওই বিষয় নিয়ে আর মাথা কামানোর কোনো প্রয়োজন আছে না মানে আমি তো আপনাদের বিপদের কথা ভেবেই কইছি দেখো জগদম্বা